হ্যালো, ইঞ্জিনটা খুলে আমাকে টেবিট করে খুলে দেখালো। তাই আমি যতটুকু যা মানে সে বলছে তার চেয়ে আমি অনেক ভালো মানের ইঞ্জিন দিছে। তাই ইঞ্জিন স্টার্ট করার পরে মনে হয় একদম স্মুথ। তাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলী ভাইয়ের অনুপস্থিতিতে আমি একটা গাড়ি এক্স করোলা তার ব্রিফিং দিচ্ছি। ভদ্রলোক আরও 3-4 দিন আগে আমাকে ফোন দিল যে রঞ্জু ভাই আপনার একটা চ্যানেলে দেখলাম ইঞ্জিনের বিষয়, তো অনেকগুলো এপিসোড আপনার দেখছি, দেখার পরেই আপনাকে আমি ফোনটা দিলাম। তো আমি একটা ইঞ্জিন নিতে চাই, আমার একটা এক্স করোলা গাড়ি আছে, যে এই গাড়িটা আমি কিনে আমার শ্যালককে দিয়েছি। তো গাড়িটার যেহেতু ইঞ্জিন ফল্ট হয়েছে, যার কারণে আমি ওকে এই জিনিসটা চেঞ্জ করে দিতে চাই। তো যদি আপনার কাছে আসি তাহলে কি আপনাকে এখন পাওয়া যাবে কিনা? তো আমি বললাম যে ঠিক আছে ভাই আসেন, আপনি কোথা থেকে বলছেন? তা বললো যে আমি মিরপুর থেকেই বলছি। তো আপনার ওখানে আসতে চাইলে আমার এই লোকেশানটা বলেন। পরে আমি বললাম যে কমার্স কলেজ রোড, আবার হাজি রোডও বলে, সুপার হোস্টেলের পাশে আপনি চলে আসেন। তা উনি মোটামুটি 20-30 মিনিটের মধ্যে আমার কাছে চলে আসলো। আসার পরে উনি আমাকে বিস্তারিত সব বলল যে ভাই আসলে তো এই গাড়িটা কিনেই লুজার হয়েছি, তো লুজার হওয়ার পরে এখন ইঞ্জিনটা তো ঝামেলা হয়ে গেল, তো আপনি আমাকে কতটুকু হেল্প করতে পারেন? তো আমি বললাম যে আমার গাড়িটা চালায় দেখেন গিয়ারটা আমার ঠিক আছে কিনা। পরে আমি গাড়িটা চালায় দেখলাম গিয়ারটা ওকে আছে। আমি বললাম যে গিয়ারটা যে পজিশানে আছে তা আশা করি 2 বছর আপনি চালাতে পারবেন, ভালো আছে আপনার গিয়ার। তো আমাকে বলল যে অনেকেই বলে যে ইঞ্জিন গিয়ার একসাথে চেঞ্জ করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনি আমাকে একটু মতামত দেন। মানে বিভিন্নভাবে উনি আমাকে মানে অনেক প্রশ্ন করলো। তা আমি আসল কথা হলো কি যে আমি যেটা মনে করি যে গাড়ির 2টা পার্ট, একটা গিয়ারের পার্ট, একটা ইঞ্জিনের পার্ট। যদি কখনো গিয়ার নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে যে ইঞ্জিন চেঞ্জ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। সেম যদি ইঞ্জিন নষ্ট হয়ে যায় গিয়ার চেঞ্জ করতে হবে এরকম কোনো কথা আসলে এই অন্তত এই ট্রান্সপোর্ট লাইনে বা ওয়ার্কশপ লাইনে এই কথাটা আসলে পসিবল না আমি মনে করি। পরে আমি যখন বললাম তা বললো যে ঠিক আছে, তাহলে তার একটু চাপ কমলো ভাই আমার, তো গিয়ারটা না চেঞ্জ করে ইঞ্জিনটা সেট হবে কিনা। বললাম যে আমি আপনাকে সেট করে দিব, সেট করার পরে আপনি চালাবেন, যদি আপনার ভালো লাগে তো চালাচ্ছেন, আর যদি 1-2 বছর পরে আপনার গিয়ারটা ফল্ট হয় দেন তখন আপনি এই গিয়ারটা আমার কাছ থেকে আবার লাগাই নিতে পারেন বা অন্য কোথাও থেকে আপনি লাগাতে পারেন, কোনো সমস্যা নাই, তাতে আপনার ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না। কারণ একটা ইঞ্জিন এবং গিয়ার আলাদা 2টা পার্ট, এটা সিঙ্গেল লাগানো যায়, এতে কোনো প্রবলেম হয় না এবং হওয়ার কথাও না। আমি অ্যাভেলেবেল এটা করে থাকি, মানে আসলে ইঞ্জিন গিয়ার চেঞ্জ করতে হবে এরকম কোনো মিলতি কথা আমার কাছে নেই। আপনারা আসবেন, যদি একটা নষ্ট হয় একটা লাগাই দিব, কোনো প্রবলেম হবে না, এটা ইনশিওর আপনাদেরকে আমি করতেছি। তারপরে উনি আমাকে বললো যে ভাই তাহলে আপনি আমাকে একটা ইঞ্জিন আপনি আমাকে দেন। পরে আমি অনেকগুলো ইঞ্জিনের মধ্যে থেকেই আমি ওনাকে একটা ইঞ্জিন চয়েস করে দিলাম এবং উনি আমার চয়েস করে দেওয়ার আগে শুধু একটা কথা বলল যে ভাই আমি আল্লাহর উপরে আপনাকে বিশ্বাস করি। তখন আমি তাকে বললাম যে ভাই আপনি যে কথা বলছেন আমি এইখানে যে কটা আছে এইটার থেকে আপনি সেরাটা পাবেন। সবই আমার ভালো ইঞ্জিন, এ গ্রেডের, তারপরেও একটু কম বেশি এদিক সেদিক হতেই পারে, তো সেরাটা আপনি পাবেন, এটা নিশ্চিত থাকেন। তো সেই আঙ্গিকে আমি তাকে ইঞ্জিনটা চুজ করে দেওয়ার পরে যখন উনি ট্যাবিট কভারটা এসে এখানে খুলছে, উনি বলল যে রঞ্জু ভাই আমি কিছু বুঝি না, কিন্তু মনে হইল যে ইঞ্জিনের উপরে আসলে কোনো ইঞ্জিন হয় না, এত সুন্দর ইঞ্জিন আপনি আমাকে দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি প্রথম পর্যায়ে। তো লাগানোর পরে বাকিটা ইনশাল্লাহ। তখন আমি বললাম যে 1 থেকে 2 টোকা লাগতে পারে, সাউন্ড খুব স্মুথ হবে, এর বেশি লাগার কথা না, যদি আদার্স কোনো ওয়ারিংয়ে প্রবলেম না হয় 1 থেকে 2 টোকাই লাগবে, এর বেশি লাগবে না। তো সেই অনুপাতে 1 টোকায় গাড়িটা স্টার্ট হওয়ার পরে আমি তাকে বিদায় করলাম। সে খুব খুশি এবং একটু নার্ভাস ছিল, আপনারা ভিডিওতে দেখবেন।
কথা বলার সময় হয়তোবা অনেক সময় ক্যামেরাতে অনেকে কথা বলতে পারে না, কিন্তু তার মনের কথাটা সে নিজের থেকেই যতটুকু পারছে সে এটা ব্যক্ত করছে। ইভেন লাগাই দেওয়ার পরেও উনি পরের দিনও আমার কাছে আসছে, আইসা আমাকে বলে গেছে যে রঞ্জু ভাই খুব সুন্দর হয়েছে, আপনি ইনভয়েসটা রেডি রেখেন, আমাকে দিয়ে দিন, আমি এটা বিআরটি থেকে করে নিতে চাই। তো অ্যাকচুয়াল কথা হলো কি যে গাড়ির এই সেক্টরটা এমন একটা জায়গা যেখানে আপনি একটা বিশ্বস্ত লোক মানে খুঁজে পাইতে হইলে আপনাকে কিন্তু খুব মানে শ্রম ব্যয় করতে হবে। গাড়ির কিছু ফুয়েলও পড়বে, এরপরে হয়তো বা আপনি ভালো একজন ইঞ্জিন বিক্রেতা অথবা একজন মেকানিক্সের সন্ধান অবশ্যই আপনি পাবেন, কারণ একটা সেক্টরে সবাই কিন্তু খারাপ না, কিছু ভালো অবশ্যই আছে, যার কারণে এই সেক্টরটা এখনও টিকে আছে। তো আপনাদের খুঁজে নিতে হবে যে কোথায় গেলে আপনি কথা এবং কাজ এবং মাল ভালো পাবেন। সেই চিন্তা করে আপনারা একটু গাড়িতে পূর্বে অনেক গাড়ির মালিক এসে আমার কাছে কিন্তু অনেক কমপ্লেন, হাজারো কমপ্লেন যে ওখানে লাগাইছি ভাই ঠকছি, মানে একটা অস্বস্তির জায়গা হয়ে গেছে। আসলে এই জায়গা থেকে বেরোতে হবে আমাদের যে একটা মানে কালি কপালে লাগছে এইটাকে মুছতে হবে। এর জন্য সকলকে মানে চেষ্টা, সকলের যে একটা চেষ্টা, ভালো চেষ্টা, মানে আমরা যেই জিনিসটা বিজনেস করি এই গাড়ির ইঞ্জিন যদি মালিকদেরই ক্ষতি করে দিই তাহলে এই জিনিসটা আমরা বেচবো কোথায়? আমরা যদি তাদের ভালো করতে পারি একটা সময় দেখবেন যে সবাই এই সেক্টরকে আর কেউ খারাপ বলার সুযোগ থাকবে না। এবং আমি সেই স্টাইলেই মানে সেইটা করার জন্যই আমি কিন্তু ওইভাবেই বিজনেসটা করি যে হাইব্রিড বিজনেসম্যান হইলে আজকে ইনকাম করলাম, একটা ইঞ্জিন বিক্রি করলাম, 10,000 টাকা আমি লাভ করলাম, কিন্তু ইঞ্জিনটা ভালো না, আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। তাহলে এই হাইব্রিড বিজনেসম্যান আমি ব্যবসায়ী হতেও চাই না, আমি রিয়েল বিজনেসম্যান, মানে একদম রিয়েল। একটু কম লাভ করে যদি আপনাকে আমি একটা ইঞ্জিন দেই, আমার প্রতি কিন্তু আপনার একটা সিম্প্যাথি সবসময় থাকবে যে রঞ্জু ভাই আসলে মালটাও ভালো দিল, কিছু কমও নিল। আর একজনকে আনার জন্য আপনাকে কিন্তু আর বলতে হবে না আমার যে বস আর একটা কাস্টমার আপনি আমাকে দিয়ে। এবং এরকম অজস্র প্রমাণও আছে যে নিজের কাজ রেখে মানে নিজের গাড়ি সহ লোক নিয়ে আসছে, এরকম লোক আমার কাছে আসছে যে রঞ্জু ভাই আপনাকে একটা কাস্টমার দিয়ে গেলাম। এরকম কিন্তু অনেক হয়েছে, অবশ্যই আপনারা আসবেন এবং আমার কাছে আশা রাখি ভালোটা এবং সেরাটা পাবেন। এবং এই প্রত্যাশা আমার ভিতরেই সবসময় থাকে যে আপনাদের একটা ভালো জিনিস দিলে আপনারা আবার আসবেন এবং আরেকজনকে আপনারা দাওয়াত করে নিয়ে আসতে পারবেন। ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি, যেহেতু আলী ভাই নাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আলী ভাইয়ের এই চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস তো অবশ্যই করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। দর্শক, আমি মিরপুর 6 নম্বর থেকে আসছি এই রঞ্জু ভাইয়ের কাছে। তাই আমি একটা জি করলা গাড়ি কিনছি, তাই দেখলাম আমার ইঞ্জিনটার সমস্যা, তাই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে রঞ্জু ভাইয়ের ভিডিওটা দেখতে পাই যে উনি পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন ওনার গোডাউনে আছে, এমনকি খুব ভালো ভালো মানের। তাই আমি ভাইয়ের সাথে ফোনে কন্ট্যাক্ট করলাম যে ভাই আমার তো একটা ইঞ্জিন লাগে। তা ভাই আমাকে ইঞ্জিনটা দেখালো, ইঞ্জিনটা খুলে আমাকে টেবিল করে খুলে দেখালো। তাই আমি যতটুকু যা মানে সে বলছে তার চেয়ে আমি অনেক ভালো মানের ইঞ্জিন দিছে, তাই ইঞ্জিন স্টার্ট করার পরে মনে হয় একদম স্মুথ। তাই আমার বাজেট অনুযায়ী সে দিছে, তার চেয়ে একটু পয়সা কম রাখছে। তাই আপনারা আসেন, রঞ্জু ভাইয়ের ব্যবহার আচার এমনকি কথাবার্তা, তার কথায় কাজে মিল পাবেন আপনারা। তাই এই বলে আমার কথা শেষ করছি। আপনারা রঞ্জু ভাইয়ের ইউটিউব চ্যানেলে দেখে আসবেন, ওনাদের কাছে সর্বোচ্চ সেবা পাবেন আপনারা। এটা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।